কিছুদিন আগে ফেসবুকে একটা রেসিপি দেখেছিলাম। রেসিপিটার নাম ছিল বরিশালের কলার পাতায় ইলিশ মাছ ভাজা। আর সেটা দেখে আমার এত লোভ লেগেছিল যে কি বলবো। তো আজকে আমি বানাবো ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য প্রথমে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তারপরে কলার পাতাগুলোকে ভালো করে ভাপিয়ে নরম করে নিয়েছি, তারপর মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখানো, তারপরে একটা পাত্রের মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা আর নুন হলুদ আর তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আস্তে আস্তে একটি একটি করে ইলিশ মাছ আমি রেডি করে নিয়েছি। তারপর সেগুলো ভালো করে একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো রেডি আমার ইলিশ পাতুরি। এবার আর কিসের দেরি, এবার খাবার পালা। উফ, খেতে যা হয়েছিল না কি বলবো, যেমনি স্বাদে তেমনি গন্ধে। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।